ব্যাঙ্গেলা ফ্যাক্টসের আজকের এপিসোডে আমরা জানব একজন সুস্থ মানুষ 1 মিনিটে প্রায় 16 বার শ্বাস নিতে পারে, 1 ঘন্টায় প্রায় 916 বার শ্বাস নিতে পারে, আর সারা দিনে প্রায় 23,400 বার শ্বাস নিতে পারে, আর সারা বছরে প্রায় 84,09,600 বার শ্বাস নিতে পারে। কিন্তু কথা হলো, এই প্যান্ডামিক সিচুয়েশনে আপনাদের যদি শ্বাসকষ্ট হয়ে থাকে তাহলে একবার অবশ্যই লক্ষ্য করবেন যে 1 মিনিটে 16 বারের বেশি কম শ্বাস নিচ্ছেন কিনা। যদি সেটা 14 কম হয় অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আজ আমাদের বাংলায় ফ্যাক্টসগুলি ভালো লাগলে প্লিজ শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।